ব্রহ্মা বলেন, শুনো নারদ তপোধন, যে কহিল মিথ্যা নহে শিবের বচন। রাম নাম ব্রহ্মস্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে 7,000 বৎসর। এক নাম জপে এক স্থানে একাসনে, সর্বাঙ্গ খাইল বলিকের কীটগণে। মাংসপিণ্ড খেয়ে তার করিল শোষর, হইল কণ্টককুশ তাহার ওপর। খাইল সকল মাংস ও অস্থি মাত্র থাকে, বলিকের মধ্যে মুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্ত 7,000 বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা তথা মণিবর। সেইখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চায়, মনুষ্য নাইক কিন্তু রাম নাম হয়। রাম নাম শুনে মাত্র পিণ্ডের ভেতর, জানিল ইহার মধ্যে আছে মুনিবর। আজ্ঞা করিলেন ব্রহ্মা ডাকি পুরন্দরে, 7 দিন বৃষ্টি কর পিণ্ডের ভেতরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা করিলেন তাহারে আহ্বান, হইয়া পাইয়া চৈতন্য মুনি উঠিয়া দাঁড়ান। ব্রহ্মারে কহিল মুনি করিয়া প্রণাম, মোরে মুক্ত কইলে তুমি দিয়া রাম নাম। ব্রহ্মা বলে তব নাম রত্নাকর ছিল, আজ হইতে তব নাম বাল্মীকি হইল। বলিকেতে ছিলা যেই তেই এই বিধান, 7 কাণ্ড কর গিয়া রামের পুরাণ। যেই রাম নাম হইতে হইলা পবিত্র, সেই গ্রন্থ রচ গিয়া রামের চরিত্র। জোড়ো হাতে বলে মুনি ব্রহ্মা বিদ্যমান, কেমন হইবে গ্রন্থ কেমন পুরাণ। কেমন কবিতা ছন্দ আমি নাহি জানি, শুনিয়া বিধাতা তারে কহেন আপনি। সরস্বতী রহিলেন তোমার জি হাতে, হইবে কবিতা রাশি তোমার মুখেতে। শ্লোক ছন্দে তুমি যেবা করিবে পুরাণ, জন্মিয়া সেই সব কর্ম করিবেন রাম। এত বলি ব্রহ্মা গেল আপন ভুবন, আদিকাণ্ড গান কীর্তিবাস বিচক্ষণ। একদিন সেই বাল্মীকি সরোবর কূলে, রাম নাম জপেন বসিয়া বৃক্ষমূলে। ক্রঞ্চ ক্রঞ্চি বসিয়া ছিল বৃক্ষ ডালে, এক বেদ 80 পক্ষী বিধিলেক নলে। বিধিলেক বেদ পক্ষী সিঙ্গারের কালে, ব্যাকুল হইয়া পড়ে বাল্মীকির কোলে। রামেশ্বরী বলে মুনি কানে দিয়া হাত, জীব হত্যা কইলে পাপী আমার সাক্ষাৎ। সিঙ্গারের মারিলে পক্ষী বড়ই কুকর্ম, পাপিষ্ঠ নারকী তুই নাহি কোনো ধর্ম। বিনা অপরাধে হিংসা কর পক্ষী জাতি, বুঝিলাম তোমার নরকে হবে স্থিতি। এতক বলিয়া মুনি শাপ দিল তাকে, সেই শোকে এই শ্লোক নিঃসরিল মুখে। শোক হইতে শ্লোকের হইল উপাদান, মা নিষাদ বলিয়া তাহার উপাখ্যান। 4 পদ ছন্দ মুনি লিখিলেক পাতে,
লিখিয়া আপনি মূল না পারে বুঝিতে, ভরদ্বার সন্নিধানে করিল গমন। গুরু শিষ্য বসিয়াছেন দুইজন, ব্রহ্মা পাঠাইয়া দিল তথা নারদেরে, বাল্মীকিরে উপদেশ করিবার তরে। যেইখানে বাল্মীকি মুনি ভাবেন বসিয়া, সেইখানে নারদ মুনি উত্তরিল গিয়া। নারদে দেখিয়া মুনি সম্ভ্রমে উঠিল, দণ্ডবৎ করিয়া আসন তারে দিল। সেই শ্লোক শুনাইল মুনি নারদেরে, নারদ করিয়া অর্থ বুঝাইল তারে। এই শ্লোক ছন্দ তুমি কর রামায়ণ, উপদেশ কহি জানি তুমি সে ভাজন। সূর্যবংশে দশরথ হবে নরপতি, রাবণ বধিতে জন্মাবেন লক্ষ্মীপতি। শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন, তিন গর্ভে জন্মাবেন এই চারিজন। সীতা দেবী জন্মাবেন জনকের ঘরে, ধনুভঙ্গ পন্থার বিবাহ তৎপরে। পিতার আজ্ঞায় রাম যাবেন বন, সঙ্গেতে যাবেন তার জানকী লক্ষণ। সীতারে হরিয়া লবে লঙ্কার রাবণ, সুগ্রীব সহিত রাম করিবে মিলন। বালিকে মারিয়া তারে দেবে রাজ্য ভার, সুগ্রীব করিয়া দেবে সীতার উদ্ধার। 10 মুণ্ড 20 হাত মারিয়া রাবণ, অযোধ্যা রাজা হবেন রাম নারায়ণ। কহিবেন অগস্ত্য রাবণ দিগ্জয়, পুনরায় সীতাকে বর্জিবে মহাশয়। পঞ্চমাস গর্ভবতী সীতারে গোপনে, লক্ষণ রাখিবে তারে তব তপোবনে। লবকুশ নামে হবে সীতার নন্দন, উভয়ে শিখাবে তুমি বেদ রামায়ণ। 11 সহস্র বৎসর পালিবেন ক্ষিতি, পুত্রের রাজ্য দিয়া স্বর্গে করিবেন গতি। জন্ম হইতে কহিলাম স্বর্গ আহরণ, জন্মিয়া করিবে ইহা প্রভু নারায়ণ। এত বলি নারদ গেলেন স্বর্গবাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। সাগর মন্থনে চন্দ্র হইল উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বুধ অতি ধন্য। পুরুষ সূচ নামে হইল তাহার নন্দন, তাহার পুত্র শতাবর্ত জানে সর্বজন। স্বর্গ নামে তাহার হইল এক সুত, হইল তাহার পুত্র সের নাম যুত। নামেতে হইল নিমি তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তার মথিলে শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাহার কঙ্গর। সৃষ্টি কর রক্ষা হেতু ধাতা চিন্তায় অন্তরে, করিল লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, চন্দ্রবংশ রচনা করিল কবি বড়। আদিপুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র 3 জন। 3 পুত্র হইল তনয় এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জারুৎকারু মুনিপুত্রে নারদ সে আনি, তাহারে বিবাহ দিল কান্দিনী ভাগিনী। সবে গায় বাজায় নারদ মুনি বেণু,
তাহাতে জন্মিল কন্যা, নাম হইল ভানু। তাহারে বিবাহ দিল জামদগ্ন বরে। এক অংশে জন্মিলেন বিষ্ণু তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলে কবিজ। তাহাতে জন্মিল পুত্র, নামেতে মরিচ। মরিচের পুত্র কশ্যপ নাম ধরে। তার পুত্র সূর্য, ইহা বিদিত সংসারে। সূর্যের হইল পুত্র মনু নাম তার। সুসেন তাহার পুত্র, রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র, অতিশে সুঠাম। হইল তাহার পুত্র যুবনাশ্ব নাম। যুবনাশ্ব হইল রাজা অযোধ্যা নগরে। বিবাহ করিতে গেলেন কন্দকের ঘরে। কান্নিবী নামে কন্যা কন্দক রাজার। বিবাহ করিল যুবনাশ্ব গুণধার। বিবাহ করিল মাত্র সম্ভোগ না করে। লজ্জা ঘুচিয়া কন্যা বলিল বাপেরে। বিশেষ জানিয়া সে কন্দক মহিপতি। অভিশাপ করিলেন জামাতার প্রতি। তপস্যা করিয়া যবে আইল ভূপতি। প্রণতি করিয়া দ্বিজে মাগিল সন্ততি। আশীর্বাদ কর মম হোক নন্দন। শুনিয়া ঈষৎ হাসি কহে দ্বিজগণ। পত্নী সহ তোমার নাহিক দর্শন। কেমনে বলিব তব হোক নন্দন। এক যুক্তি কর রাজা যদি লও মন। যজ্ঞ কর তবে রাজা হইবে নন্দন। যজ্ঞ জল করাইবা রানীকে ভক্ষণ। হইবে তোমার পুত্র অতি বিচক্ষণ। যজ্ঞ করি জল রাজা রাখে নিজ ঘরে। শয়ন করিল রাজা খাটের উপরে। যখন হইল রাত্রি দ্বিতীয় প্রহর। জল আন বলে রাজা হইল কাতর। তৃষ্ণায় পীড়িত রাজা আকুল হইল। পুংস্তবন জল ছিল মুখেতে ঢালিল। প্রভাতে প্রকাশ হইল সূর্যের কিরণ। জল আন বলে ডাকে যতেক ব্রাহ্মণ। রাজা বলে দ্বিজগণ করি নিবেদন। রাত্রিকালে জল আমি করেছি ভক্ষণ। এই কথা শুনিয়া বলে যত মহামতি। রাত্রিকালে জল খাইলে হইবে গর্ভবতী। শ্বশুরের অভিশাপ তারে লাগাইল। যুবনাশ্ব মহারাজ গর্ভবতী হইল। 10 মাস গর্ভপূর্ণ হইল রাজার। বাহির হইল পেট চিরিয়া কুমার। নৃপতি তজিল প্রাণ পেয়ে বড় ব্যথা। আসিয়া বিধাতা নাম রাখিল মান্ধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মান্ধাতা। সপ্তপদী অধিপতি পুণ্যশীল দাতা। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুঠাম। আদিকাণ্ডর গান মান্ধাতার উপাখ্যান। মান্ধাতার তনয় হইল মুচুকুন্দন। সমরে পাইলা তার হৃদয়ে আনন্দ। তাহার নন্দন নাম পৃথু নৃপবর। তাহার রথচক্র হইল 7টি সাগর। তাহার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি। বশিষ্ঠ নারদে কইল রথের সারথি। শতবর্ত নামে তার হইল কুমার। আর্যবর্ত নামে পুত্র হইল তাহার। ভরত তাহার পুত্র অতি বলবান। তাহার হইতে উপজিল ভারত পুরাণ। জন্মিল তাহার পুত্র নামেতে ভূধর। খাণ্ডব নামে তার পুত্র অতি ধনুর্ধর। খাণ্ডের পুত্র হইল দণ্ড নাম ধরে। প্রজার উপরে নানা অত্যাচার করে।
সব প্রজা কহিলেন রাজার গোচর, তব পুত্র হেতু ছাড়ি অযোধ্যা নগর। এই কথা শুনিয়া খাণ্ডক বিষাদিত মন, পুত্রের বিবাহ রাজা দিলেন তৎক্ষণ। পরে পাঠাইলে রাজা দণ্ডের কাননে, প্রবেশ করিল দণ্ডে সেই মহাবনে। কানন মধ্যেতে গিয়া দণ্ড নৃপবর, বসাইল দণ্ডরণ বলিয়া নগর। তাহাতে বসতি করে শুক্র মুনিবর, পরিবারে দণ্ডনীত যায় তার ঘর। একদিন শুক্র গেল তপস্যা করিতে, হেনকালে দণ্ডরাজ গেলেন পড়িতে। শুক্রকন্যা অবজা যায় পুষ্পাহরণে, দণ্ডদ্বারে বলিল মোরে তোষ আলিঙ্গনে। অবজা বলে শোনো রাজা কহি তব ঠাঁই, পিতৃ শিষ্য তুমি সম্বন্ধে হও ভাই। বিবাহ করিতে যদি লও তবে মন, পিতৃবিদ্যা মানে তবে কর নিবেদন। রাজা বলে একথা স্থির নহে মন, পাছে বিবাহ হবে আগে দাহ আলিঙ্গন। গুরুকন্যা বলে রাজা না করে বিচার, পুষ্প বাটিকাতে তারে করে বলাৎকার। প্রথম যুবক রাজা যুবতী মিলন, নখাঘাতে রক্তপাত হইল তৎক্ষণ। তপস্যা করিয়া মুনি আইলেন ঘরে, আসন সলিল অবজা দিল জনকেরে। দিনান্তে অভুক্ত মুনি পরে কলে বরে, কন্যারে দেখিয়া মুনি কুপিল অন্তরে। মুনি বলে অবজা কন্যায় দেখি কেমন, সর্বাঙ্গে তোমার দেহে দেখি সিঙ্গারের লক্ষণ। লজ্জা ঘুচেয়া কন্যা কহে তার পাশ, তব শিষ্য দণ্ড রাজা কইল জাতির নাশ। এই কথা শুনিয়া কুপিত মুনি বর, দণ্ডে বলিয়া মুনি ডাকিল সত্তর। পুঁথিয়া খাঁকি করে দণ্ড আসিল পরিবারে, দণ্ডেরে দেখিয়া মুনি কহিল তাহারে। পোড়াইয়া তোমারে যে দিয়াছি চেতনা, ভালো তার দিলে আজি গুরুর দক্ষিণা। এমন কুপুত্র যার জন্মে বংশেতে, নির্বংশ হোক খণ্ড রাজা এ জগতে। কোপদৃষ্টি চাহিলেন তখনই মহাঋষি, রাজ্যশুদ্ধ হইল সে খাণ্ড ভস্মরাশি। অযোধ্যাতে খাণ্ড রাজা ছাড়িল জীবন, নির্বংশ হইল সূর্য বংশের রাজন। অযোধ্যাতে রাজা হইল বশিষ্ঠ ব্রাহ্মণ, পুত্রের সমান করে পাললে প্রজাগণ। মুনি বলে জপ তপ সব নষ্ট কইনু, মিছা রাজ্য করিয়া এ জন্ম কঙ্গারুনু। ধ্যান করে জানিলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, হইবে অবজার এক উত্তম নন্দন। যেই কালে অবজা কন্যা ঋতুমতী ছিল, দণ্ডক রাজা বলৎকারে তখনই করিল। ধ্যানে জানি বশিষ্ঠ কহেন শুক্রপতি, শীঘ্র পাঠা দেহ রাজার হবে নাতি। তথা জানি শুক্রমুনি হইল হিষ্টমান, কন্যা পাঠিবারে শয্যা করিলা তখন। অবজাকে পাঠান শীঘ্র অযোধ্যা নগরে, অবজার হইল এক অপূর্ব কঙ্গর। হরণে হইল তার নাম যে হারিত, মুনি তারে আশিস করিল যথাজিত। দিনে দিনে বাড়িল যেন শশধর, 6 মাস মধ্যে অন্ন দিল মুনিবর। 1 বৎসরে হইল রাজার কঙ্গর, বসাইয়া লয়ে সিংহাসনের ওপর। হারিত বলেন মাতা করি নিবেদন,
অল্পকালে বিধবা হইলা কি কারণ? এই কথা শুনে রানী কহিলেন, নিশ্চয় তোমার বাপের সঙ্গে বিবাহ না হয় তব পিতা আমারে করিল বলাৎকার। মম পিতা কহিল তবে পিতার সংহার। কৃত্তিবাস পণ্ডিতের রামায়ণ গান, আদিকাণ্ড গান দণ্ডে উপাখ্যান।